Hey guys, আসসালামু আলাইকুম, দিস ইজ মি ইস্টিয়া কারাও। এটি আমার চ্যানেলের মূলত ফার্স্ট ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আমি একটা নতুন গোপ্রো পারচেস করেছি, এটার আনবক্সিং ভিডিও। সবার আগে আনবক্স করবো এই যে ডুয়েল ব্যাটারি চার্জার অ্যান্ড ব্যাটারি আছে, চলো দেখা যাবে এটাতে। আমার কাছে আজকে আমার ফার্স্ট আনবক্সিং ইউটিউবে, সো আমার কাছে কাটার কিছু নাই, সার্জিক্যাল ব্লেড দিয়ে কাটার চেষ্টা করছি, একটু দেখি হয় কি না। হলো দেখি কি কি আছে এটাতে। একটা ইউজার ম্যানুয়াল, যেটা কারো লাগবে না। এটা হলো ওই যে ব্যাটারি ডুয়েল চার্জার, এখানে একটা ব্যাটারি আছে থাকুক, আর এটা ইউএসবি টাইপ সি চার্জার। এখানে দেখা গেলো কী কী আছে, এটা অবশ্যই আপনাদেরকে দেখানো হয়নি। তারপরে আমরা যাবো একটা মাইক অ্যাডাপ্টার আনবক্স করতে, দেখি। দুইটা নিয়েছি আমি মূলত, কারণ একটা নষ্ট হয়ে গেলে আর একটা কাজে লাগবে। এটা একটা প্রচুর রেয়ার বাংলাদেশে, এটা পাওয়া যায় না, এটার দাম এখন কম। আগে তো এটার দাম প্রায় 9,000 8,500 এরকম ছিল, এখন এটা অ্যাভেলেবেল হয়েছে বাংলাদেশে। এটাই সেই জিনিস, সোনার হরিণ, খুঁজে পাওয়া যায় না। যারা গোপ্রোর ব্যাপারে ধারণা রাখেন, মোটো ব্লগের ব্যাপারে ধারণা রাখেন, তাদের কাছে এটা খুবই পরিচিত। লাস্ট ওয়ান বাট নট দ্য লিস্ট, এটা আমাদের গোপ্রো বক্স। এটা আমি এখন পর্যন্ত আনবক্স করিনি, আছে দেখি। ওহো, মেমোরি কার্ড। আমি 64 জিবির একটা মেমোরি কার্ডও পারচেস করেছি। ওপেন করি, বিসমিল্লাহ। ও গাইজ, দ্য মেশিন, দ্য বিস্ট ইজ হিয়ার। আমরা এরকম করে স্লাইড করে ওপেন করি, হবে না? ঠিক আছে। মেশিনটা ক্যামেরাটা ওয়েট আছে ভালোই, আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে। আচ্ছা, এটা আমি একটু পরে ইয়ে করছি, আরও বক্স কন্টেন্টগুলো আপনাদেরকে দেখাই। এখানে একটা মেটালিক ক্লিপ আছে। আমি এটা মানে আমার এটা বান্ডেল প্যাকেজ, এই জন্য এখানে আমার 2টা ব্যাটারি দিয়েছে। আমার মোট 3টা ব্যাটারি হলো। এখানে যে মাউন্ট টাউনগুলো আছে, এক্সট্রা মাউন্ট, বক্স আর কন্টেন্ট, এখানে কী কী আছে। একটা গোপ্রোর মিনি ট্রাইপড আছে, ওটার নাম আমি মূলত জানি না, মিনি ট্রাইপডই বললাম। ঠিক আছে, দ্যাটস অল। আনবক্সিং করার পরে আমার টেবিলের অবস্থা, সব কিছু ছড়াই ছিটাই আছে। এখন এগুলো পরিষ্কার করা লাগবে। ভিডিও, আমি আছি এখন ইউনিভার্সিটিতে। টাকা সবাই সেলফি। Hey yo, Hostam! হাই, ফার্স্ট ভিডিও। হ্যাঁ, আরাফের গোপ্রো প্রথম ভিডিও, আনবক্সিং ভিডিও যদিও বা করেনি, হয়ে গেছে। No time
time to kill, less I'm getting the bill. Money, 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 speaking the real. No, I'm not eating unless it's a meal. LA treat me nice. Heard about you. Heard that people come then up and move. LA treat me nice. I'm not scared. Baby, what I got right here's too rare. LA treat me nice. Heard about you. Heard that people come then up and move. LA treat me nice. No fear, I can make it anywhere. Ooh,